হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু দ্য চ্যানেল ইংলিশ অ্যাসিস্ট্যান্স অ্যাট টেক্সট অ্যানালিসিস। ইংলিশে হাই তোলাকে কী বলে? আমি যদি বলতে চাই ক্লাস চলাকালীন বাচ্চাটি হাই তুলছিল, এটা আমি কিভাবে বলবো? এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও পরের ভিডিওর নোটিফিকেশন পেতে। ইংলিশে হাই তোলাকে ইয়ন বলে, YAWN, ইয়ন। এটা কখনো ইয়নিং বা কখনো ইয়ন্ড এরকমভাবে সেন্টেন্সে ব্যবহার হয়। যেমন আমি যদি বলি বাচ্চাটি ক্লাস চলাকালীন হাই তুলেছিল, এটা আমি কিভাবে ইংলিশে বলবো? দ্য চাইল্ড ইয়ন্ড ডিউরিং দ্য ক্লাস। দ্য চাইল্ড ইয়ন্ড ডিউরিং দ্য ক্লাস। বাচ্চাটি ক্লাস চলাকালীন হাই তুলেছিল। থ্যাঙ্কস ফর ওয়াচিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে।